আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো আজকে রমজান মাসের জন্য আমি কি কি প্রস্তুতি নিতেছি। তো সর্বপ্রথম আমি ফ্রিজটা একটু পরিষ্কার করব। তো আমি ফ্রিজের যে বরফ জমছে এই বরফগুলো আমি এটা দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করব, কারণ ফ্রিজ বরফগুলো তো জমে আছে। তো আমি আগে থেকে বন্ধ করে রাখছিলাম ফ্রিজটা। তো আমি অলরেডি এটা দিয়ে সাফ করতেছি। সাফ করার পরে সুন্দর করে আবার সব কিছু গুছায় গাছায় রাখবো। এগুলো হচ্ছে মুরগি, তো এগুলো সব কিছু গুছায় রাখবো। তো সেই জন্য একটু অপেক্ষা করতে হয়, কারণ ফুল ভিডিও দেখতে হলে তো একটু অপেক্ষা করতে হবে। একটা একটা করে সব কিছু করতেছি। বরফগুলো একবারে শেষ পর্যায়ে আসছি, কারণ ফ্রিজটা একটু বন্ধ রাখলে বরফগুলো হালকা একটু গলে গেলে তারপর এটা দিয়ে খুরসুনি দিয়ে খুঁচাইলে খুঁচাইলে বরফগুলো উঠে যায় আর কি। তো অনেকগুলো বরফ জমছে ফ্রিজের মধ্যে। তো সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমি এটার ভিতরে সবগুলো আবার সাজায় গুছায় রাখবো। বরফগুলো তুলতে তুলতে একবার হাঁপায়ে গেছি। মা গো মা, এত কষ্ট প্রবাসে কাজ করা। এই রমজান মাস আইলে কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। আধা ঘন্টা দুই কাজ শেষ করতে পারতেছি না, আধা ঘন্টা হয়ে গেছে, তারপরে বরফগুলো উঠে না। তো আপনারা তো দেখলেনই আজকে কিভাবে ফ্রিজ পরিষ্কার করতে হয়, কিভাবে কি করতে হয় সেটা তো দেখাইলাম। ওই এটা হচ্ছে ছাগলের মাথা। এটা 1 বছর হয়েছে ছাগলের মাথাটা রাখা হয়েছে, কিন্তু এখন এটা ফেলে দিতে হবে। এতদিন রাখার পরে তো কখনোই খাবে না আমার মালিকটা। তো আমি প্রায় ফ্রিজ অর্ধেক পরিষ্কার করে ফেলছি, মুরগিটি সুন্দর করে গুছাই রাখছি। তা বাকিটুকু এখন গুছাইতে থাকবো আর কি। দেখেন আধা ঘন্টার ভিতরে ফ্রিজটা কত সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। এখন ফ্রিজের মধ্যে একটু বরফও নাই, একটু বরফও নাই, সব দিক দিয়ে পরিষ্কার করে ফেলছি। এখন জিনিসগুলা গুছায় রাখবো। দেখেন জিনিসগুলা, এগুলো সব গুছায় রাখবো ফ্রিজের মধ্যে। এগুলো হচ্ছে আমাদের রমজান মাসের জিনিসপত্র আর কি। তো এখানে অনেক কিছু আছে যে আমরা ইউজ করব না, তো সেইগুলো এখানে গরিব যারা মিসকিন আছে তাদেরকে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতে আমি। এটা এখানে অনেক কিছু আছে, কালো যে গোলমরিচ, ধনিয়ার গুঁড়া, তারপরে জাফরান, অনেকগুলো জাফরান আছে এটার ভিতরে বলে রাখছি। জাফরান কীভাবে খাইতে হয় কী করতে হয় সেটা তো অবশ্যই জানিনি। তো এগুলো এখন আমি দেরি না করে গোছানি শুরু করতেছি।